আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ডেলি ব্লগ। কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লইটা শুটকি ভুনা। সো প্রথমে এখানে আমি একটা প্যানের মধ্যে শুটকিটা ভালো মতো ভেজে নিলাম এবং কিছুক্ষণের জন্য গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। অন্য একটা সাইডে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো কুকিং অয়েল দিলাম এবং বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। সো পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে যাবে দেন এই মুহূর্তে আমি হাফ চা চামচেরও কম রসুনের পেস্ট অ্যাড করব এবং 1.5 চা চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়ো অ্যাড করব। এছাড়া আমি এখানে কিন্তু হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিলাম। সো সব কিছু দেওয়ার পরে আমি এখানে স্বাদ মতো লবণ দিব। লবণটা দিয়ে আমি কিন্তু ভালো মতো ভেজে নিব এবং আমি যে শুটকিটা কিন্তু আগে থেকেই ধুয়ে রেখেছি সেই শুটকিটাও দিয়ে দিব। সো শুটকিটা দেওয়ার পরে আমি মশলার সাথে শুটকি ভালো মতো ভেজে নিব। যখন মশলাটা কষা হয়ে যাব এবং এই রকম একটা কালার চলে আসবে এই মুহূর্তে কিন্তু আমি পরিমাণ মতো পানি অ্যাড করব এবং দুটো টমেটো আমি এখানে দিয়ে দিলাম। সো টমেটোটা দেওয়ার পরে আমি একটু সব কিছুর সাথে মিক্স করে নেব। দেন আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, জাস্ট কুক হওয়ার জন্য আমি ওয়েট করব। অন্য একটা সাইডে এখানে আমি বেশ কিছু রসুনের কুচি করে নিয়েছি এবং দুটো কাঁচামরিচ আমি জাস্ট মাঝখান দিয়ে ভেঙে দিলাম। সো রসুনটা দিয়ে আমি একটু ওয়েট করব যেন নরম হয়ে যায় এবং কুক হয়ে যায় সব কিছু। যখন এরকম হয়ে যাবে তখন কিন্তু আমি বেশি করে ধনেপাতা অ্যাড করব। আমরা নোয়াখালীবাসীরা কিন্তু ধনেপাতা, রসুন এবং টমেটোটা খুব বেশি পরিমাণে ইউজ করি শুটকির জন্য। সো এই যে আমার শুটকি ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে এবং আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্টস এবং ফলো করবেন এবং শেয়ার করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে দেখার সুযোগ করে দিবেন। সো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।